পিছনে যে দেখতেছেন ওটা প্যালেসের একটা অংশ, হয়তো কোনো একটা গেস্ট হাউস হবে বা কোনো। আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল। তো আজকে আমরা যাইতেছি একটা মানে পবিত্র একটা জায়গায় যেখানে অনেক মানুষ ভিজিট করে, একটা মসজিদ যেটা হইতেছে 201 গুবমুজের একটা মসজিদ, গোপালপুরে অবস্থিত টাঙ্গাইলের। তো আমরা সেইখানে ওই মসজিদটা জিয়ারত করার জন্য যাইতেছি আজকে। তো আমরা আছি দুইটা বাইক নিয়ে, ওই সামনে একটা বাইক আর আমি একটা বাইক। তো রাস্তায় যাইতে যাইতে কি কি করি না করি সেগুলো দেখাবো এবং যাই আপনাদেরকে মসজিদটা ফুলফিল দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে হবে, না দেখলে আপনারা বুঝবেন না যে কোথায় গেছি, কি করছি না করছি। আর এখন মিররের ভিউটা ভালো দেখা যাইতেছে, একটু আগে এটা অ্যাডজাস্ট করা ছিল না, যার কারণে আমি খুব একটা ভালো দেখতে পাই নাই। বাট এই যে আমার বাম সাইডেরটাও একটু অ্যাডজাস্ট করতে হবে, একটু উপরের দিকে উঠাই দিতে হবে। হ্যাঁ, বেশি হয়ে গেছে। রাস্তার মধ্যে এগুলো ঠিক করা ঠিক না, কারণ এগুলা বাড়িতে থেকে বাইর হওয়ার আগে এগুলো দেখা উচিত। বাট আমি তো একটু ভুলে গেছি কেয়ার করার। এখন হ্যাঁ, মোটামুটি এখন ঠিক আছে। ওদেরকে আগে যাইতে দিয়েছি, যার কারণে ওরা আগে আগে গেল, নাইলে আমি অনেক আগে চলে যেতাম। কি একটা রাস্তা দেখছেন, দুই সাইডে বড় বড় গাছ আর মাঝখানটা রাস্তা, মানে ওয়াও, একদম জোস। ড্রিম রাইড, ওয়াও, হোয়াট এ রোড ম্যান। এই সমস্ত রাস্তার মধ্যে বাইক চালানোর দেখে একটা মজা একমাত্র বাইকাররাই বুঝে। ওয়াও, বড় বড় গাছ, এইসব গাছ না কাটা উচিত। আমি এক জায়গায় দেখছিলাম যে গাছ কাটতেছে, বাট দেখুন কি একটা রাস্তা, মানে গাছ না কাটাই উচিত। কারণ মাঝে মাঝে গাছ কাটতে হয়, যার কারণে রাস্তা বড় বানানোর জায়গা, তো রাস্তায় গাছ কাটতে হয়। বাট রাস্তাটা অনেক জোশ। সামনে ঘোরা গাড়ি আর ওই পিক আপটা ফার ফার করে আসতেছিল সামনে থেকে। যখন আমি ভিপার দিছি আলো, তো গাড়িটা থামাই গেছে, তার মানে ড্রাইভার সচেতন আছে। ভালো লাগছে যে এটা দেখে। এখান থেকে মোড় টুর আছে, একটু ডেঞ্জারাস হয়ে যাইতেছে, সমস্যা নাই। উডি তো ট্রাকের আগে যাচ্ছে, কিন্তু ট্রাক আলাই তো আরও স্মার্ট, যে ওরে ওভারটেকিং করতেই দিতেছে না, কারণ ট্রাক তো ওদের ইঞ্জিন তো আরও বেশি বড়। দেখুন কি স্পিডে যাইতেছে। ওরাও কম স্পিডে যেতেছে না, কিন্তু ট্রাক সম্ভবত পিছ থেকে দেখছে যে ওদের ওভারটেকিং করতে যেতে, কারণ ট্রাক আলার তো মাথাটা তো তেমনি নষ্ট থাকে সবসময়, তো ওভারটেকিং করতে দিতেছে না। তো ভালো টাকা থাকে। রোড ম্যান, ফিল লাইক এ হিরো। মানে যারা প্রো রাইডার আছে, ঠিক আছে, যাদের অনেক স্কিল এক্সপিরিয়েন্স আছে, যারা মানে কর্নারিং করতে ভালোবাসে, তাদের জন্য এই রাস্তাটা লুক এট দিস ম্যান। কি একটা কর্নারিংটা আসছিল, বাট আমি তো আর মানে R15 নিয়ে আইতেছি না, একটা এভিডেন্স নিয়ে আইতেছি যে অতটা আমি কর্নারিং করতে পারবো না। যারা R15 চালায়, ও মাই গড, এই রাস্তায় যদি আসছে একদম মানে রেস্টে। বাট রাস্তাটা অনেক ডেঞ্জারাস, গাড়িগুড়ি অনেক বেশি চলে, দুইটা গাড়ি একসাথে চলতে দিক্কত হয়ে যায়। সো কিছু করার নাই, রাস্তা আমাদের এরকমই, আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হবে। ওয়াও, এই দিক দিয়ে ফুল অফ আনারস ক্ষেত। এই দিক দিয়েও মানে যেদিকে তাকায় সেদিকে এখন শুধু আনারস ক্ষেত আর আনারস ক্ষেত, কারণ আমরা এখন ঢুকে পড়ছি মধুপুর থানার মধ্যে। মধুপুরে ঢুকে গেছে, যার কারণে এখন শুধু আনারস ক্ষেত, আর মধুপুর মানে আনারস। সামনে আঁকা বাঁকা রাস্তা, এখানে তো একটু দেখে চালাইতে হবে আমাকে।
কারণ গাড়ি ঘুরে আসলে খুব একটা দেখা যাবে না। সত্যি আঁকা, ওইদিকে বাঁকা। তো গাড়িগুলি ছিল না, যার কারণে খুব একটা প্রবলেম পড়তে হয় না। ওয়াও, পুরা বাড়ি! এটা কি টাঙ্গালে পুরা বাড়ি চমচমে নিয়ে যাইতেছে আমাদের? ওয়াও। তো সামনে ইটের ভাটা দেখতে ভালো লাগলো। এই রাস্তায় খুব একটা ইটের ভাটা নাই, কিন্তু যে টাঙ্গাইল যাইতে যে রাস্তা আছে সখীপুর থেকে টাঙ্গাইল, ওই রাস্তায় প্রচুর ইটের ভাটা। ওয়াও, এদিকে তো বিল বাইরে গেছে। ওরা তো আমার ফিরে যাইতেছে গা, এদিকে যে বিল বেড়ে গেছে আমি এটা জানি না। ওয়াও ম্যান, একদম পানি পানি অবস্থা। মানে আমি তো ভাবতেই পারি না যে এত সুন্দর একটা রাস্তায় আমার নিয়ে যাওয়া হইতেছে। মানে আই এম জাস্ট ইমপ্রেস এই রাস্তাতে আসার জন্য। থ্যাংক ইউ ভাই ব্রাদার। সামনে ট্রাক আসতেছে, একটু স্লো চালাইতে হবে। এইদিকে আবার লেখা আছে যে বামে মোড় আছে, তার মানে রাস্তাটা অনেক পাওয়ারফুল। যারা বাইকার আছে, যারা রাফলি বাইক চালায়, তাদের জন্য রাস্তাটা বেস্ট। ও, এদিকে তো নদী ম্যান। আমি যাই তাই তো বলি যে এখান থেকে বিল আসলে করতে, এদিকে তো নৌকা চালাইতেছে মানুষ। মানে রাস্তার অনেক জোস। সামনে ছাগল আছে, দেখে চালাইতে হবে। মেন আর কি মধুপুরে মানে আনারসের দেশে আমি প্রবেশ করছি। ওই সামনে আমার দাদারা দাঁড়ায় রয়েছে, ওই সামনে আপনারা দেখতে পাইতেছেন যে বড় বড় আনারস বানাই না আছে। ক্যামেরা সেট আপ করলাম, ওদের একটু রাগ করতে আছে, কারণ আমি পিছিয়ে পড়ছি কেন, কারণ আমি আমার গোপুরের চার্জ মোটামুটি শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি এদিকে ডান দিকে যাবো গাড়ি না বন্ধু ঘুরে আন যায়? কই দিক থেকে ঘুরে আন যায়? ও সামনে আমি হুদা এনতে যাবার চাইতেছি। তো ওরা এই দিক দিয়ে মানে রাউন্ড অ্যাবাউটটা মানলই না, কারণ ওরা সম্ভবত জানে না বিষয়টা। তো ওই দিক দিয়ে ঘুরে আসা যায় না। আমি ভাবছি ওরা যাইতেছে মানে আমিও যাইতে পারবো বা। তো তারপর আমি একজনকে জিজ্ঞাসা করছি যে রাউন্ড অ্যাবাউট দেখি পুরোপুরি ঘুরে যাওয়া যায়? তো ওনারা বলছে যে হ্যাঁ, যে পুরোপুরি ঘুরে যাওয়া যায়। যার কারণে আমি রাউন্ড অ্যাবাউট মানে পুরা ঘুরে আসলাম। ওই দাদারা দাঁড়ায় দিছে। বাড়ি যে জমিদার বাড়ি আছে সেটা এখন এক্সপ্লোর করব, আপনাদের মাঝে শেয়ার করব কি কি এক্সপিরিয়েন্স হয়, কি কি দেখি। এইদিকে তো রাস্তাটা ছিল, বাট ওয়াও ম্যান, ওয়াট এই মসজিদ! আমি তো এই মসজিদগুলো তো আমি দেখতাম। হ্যাঁ, ইনশা তাহলে ছবি টবি তুলে যায়। হ্যাঁ হ্যাঁ, ছবি টবি তুলে যায় তাহলে। নবাব বাড়ি কোন দিকে? রাই খাই পড়ছে কোন দিকে ভাই? একটু কোন ডান দিকে? ও আচ্ছা।
না আমরা ম্যাপে দেখছি যে এইদিকে এদিকে আগে পড়ছে ওইদিকে সোজা না। আচ্ছা ঠিক আছে, ভিডিও একটু একটু করতেছি। কোনো সমস্যা নাই। এখন আছি যে সৈয়দ নওয়াব আলী চৌধুরীর যে পুকুর, ঠিক আছে, যেটা দিঘির আয়তন হইতেছে 30 বিঘা সম্ভবত এরকম পড়ছিলাম। তো এখানে আছি হইতেছে মসজিদ, এটা সৈয়দ আলী চৌধুরীর যে 1929 সালে যে মৃত্যুর পর থেকে এখানে 24 ঘন্টা কোরআন তেলাওয়াত করা হয়, তা কখনো বন্ধ করা হয় না। এটা আমি গুগলে দেখছিলাম। তো এটা অনেক সুন্দর একটা মসজিদ এখানে। আর এইখানে হইতেছে সেই কোরআন টোরান রাখা হয়েছে এই যে মিনারে এই পাশে। এটা অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা মসজিদ, সাদা ফরফরা, মানে জমিদার ফিল হয় আর কি। সো এখন আমরা যাব ওই পাশে যেখানে টিকিট দিয়ে ঢুকতে হয়, এখানে টিকিট ছাড়া। তো চলুন শিখেছি। হ্যালো দেয়ার্স, এখন আমরা আছি যে নওয়াব সৈয়দ আলী চৌধুরী বা সৈয়দ নওয়াব আলী চৌধুরী, ঠিক আছে, ওই ওনার যে প্যালেস আছে, আমরা ওইখানে আসছি এখন। আর এই যে পিছনে যে দেখতেছেন ওইটা প্যালেসেরই একটা অংশ, হয়তো কোনো একটা গেস্ট হাউস হবে বা কোনো কিছু। আরও যে নবাবের যে মেন প্যালেসটা আছে সেটা হচ্ছে আরও সামনে। তো আমরা দেখি ওই পর্যন্ত যাইতে পারি কিনা, যাইতে পারলে আপনাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো, ঠিক আছে। তো চলুন সামনে কি কি দেখা যায়। এখন আছি নবাব প্যালেসের ভিতরে, যে এখান থেকে যে ওদের যে পুরান আমলের যে ছবি আছে সেইগুলো। এটা কার ছবি? এখানে এটা বাহাদুর সৈয়দ নওয়াব আলী চৌধুরীর ছবি, যেটা অনেকটা সাদা কালো হয়ে গেছে, দেখা যাইতেছে না ঠিক মতো। এই যে দেখুন এখানে লেখা আছে বামে ঢাকার নওয়াব স্যার সলিমুল্লাহ। এটা যখন ধনবাড়ি আসছিল 1922 সালে, সেই তখনকার ছবি। লুক এট দিস। এইদিকে আরও ছবি আছে ওনাদের পুরান ছবি। তো দেখে ভালো লাগতেছে যে ওনারা কতটা স্টাইলিশ ছিলেন, কীরকম জামা কাপড় পরতেন সেগুলো ইংরেজদের সাথে বসে তারপর ছবি তুলছে। ওয়াও। এইদিকে আছে এটা সৈয়দ মোহাম্মদ মুজাফর আলী নওয়াব, উনিও একজন নওয়াব। এটা হইতেছে সেই নওয়াব বাড়ির ছবি, হয়তো কোনো কেউ ছবি তুলছে। আর এদিকে যে আর্কিটেকচারগুলো আছে, আর্কিটেকচার তো মোটামুটি অনেক ভালো যে বানাইছিল। আস্তে ওখানে যে অক্ষতা আছে অনেক ভালো। আর এগুলার রেনোভেশন করা উচিত। রেনোভেট করলে একটু রং টং দিলে, ঠিক আছে, আমার মনে হয় একটু ভালো দেখা যাবে, মানুষ আরও আকর্ষিত হবে এই জায়গায় আসার জন্য। আমরা যে কিং প্যালেসে আছি, তো এটা হইতেছে তারও একটা বিল্ডিং এখানে দেখা যাইতেছে, ইমারতটা অনেক সুন্দর দেখা যাইতেছে। ওয়াও। আর এদিক দিয়ে ফুল গাছ টুল গাছ আছে, ঝোলা আছে এই দিক দিয়ে। আর মানে এক কথায় যারা ছিল তাদের কি একটা মানে মন মানসিকতা ছিল, কেমন বাড়ি। আজকালকার মানুষ এরকম সম্ভবত চিন্তা ভাবনা করে না খুব একটা। ওইদিকে কি দেখি, ওইদিকে কি আছে ওই দিকটাতে দেখি। ওইখানে তো আয়না লাগাই না, ক্যাকটাস হয়েছে এখানে। তো লুক এট দিস বিগ স্ক্রিন। দেখি এই দিকে কি আছে। ও গাছ এই ইয়ের মধ্যে, এই নবাব বাড়ি তো পুরানো হয়ে গেছে, এগুলো রেনোভেশন করার উচিত, রেনোভেটের কাজ করা উচিত। প্যালেসের পিছনে গেছিলাম, ওইখানে একটু খোলা জায়গা আছে, মাঠ আছে, যেখানে মানুষ জায়গা আছে। কী কম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বয়ে রয়েছে, আমরা ওই দিকে যাওয়ার পারলাম না, যার কারণে ওইখান থেকে ঘুরে এসে বললাম। এই বিল্ডিংয়ের যে আর্কিটেকচারগুলো আছে, যে কারুকার্য করা আছে, সেগুলো এখনও অক্ষত আছে, যে একটু ভাঙ্গাচোরা আছে, যেগুলা রেনোভেট করা উচিত, যাতে মানুষ আরও আকর্ষিত হয় এলাকায় আসার জন্য। ওটার ভিতরে যান যায় উঁচা দেয়া। থ্যাংকস ফর ওয়াচিং মাই ভিডিও অ্যান্ড চোখ রাখুন নেক্সট পার্টে আমরা যাচ্ছি গোপালপুর, থ্যাংক ইউ।